Hello, Shuma. এই ফলসের নাম কি? হাই ফলস। Yeah, high falls. খালি হাই ফলস কি? হাই ফলস কি? ও বহুত ফলস কইতে গেল। পুরি যাবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আজ আমি সুমা, ইউএস থেকে। তো ভিউয়ার্স, আমরা এখন আছি কলম্বিয়া কাউন্টির ফিলমন্ট, নিউ ইয়র্কে। এখানে অসম্ভব সুন্দর একটি ওয়াটারফলস আছে, নাম হাই ফলস। হাই ফলসের সৌন্দর্য দেখার জন্য আমরা হাঁটা শুরু করলাম মাত্র। গাছের শিকড়ে পা দিয়ে অনেকটা সহজেই উপরে উঠে আসা যাচ্ছে। আর এখানে একটি গাছ আরেকটির সাথে ফ্যামিলির মতো দাঁড়িয়ে আছে, গ্রিন ফ্যামিলি বলা যায়। আর হাঁটা শুরু করার পরে কেউ আমরা অনেকটা ব্যাকে আছি আর কেউ অনেকটা ফ্রন্টেও চলে গেছেন। আমাদের লিটল বয় উসমান বাবার কাছে চড়ে যাচ্ছে, অনেক মজার। ভিউয়ার্স, এই পরিবেশে কিয়ামত সে কিয়ামত তাকের গানটি মনে পড়ে গেল। গজব কা হে দিন सोचो सरा ए दीवानापन देखो जरा, तुम हो अकेले हम भी अकेले, मजा आ रहा है कसम से, कसम से। তো ভিউয়ার্স, আমরা ফলসের একদম কাছাকাছি চলে আসছি। আমি পানিরও শব্দ শুনতে পাচ্ছি এখান থেকে। আপনাদের মতো আমিও খুব এক্সাইটেড ফলসটি দেখার জন্য। ভাইয়ারা অলরেডি এখানে বসে বসে সুন্দর করে ফলসটা দেখছেন। দারুণ লাগছে। একটু কাছে গেলে পরিষ্কার দেখতে পাবো। হ্যাঁ, এই তো, ওয়াও, ইটস বিউটিফুল। এই হাই ফলসটি দেখতে আসলে কোনো টিকিট করা লাগবে না। হাইকিংয়ের জন্য এটা গ্রেট এরিয়া। শুধু এক্সাইটমেন্ট নিয়ে হাঁটার এনার্জি থাকলেই হলো। এই হাই ফলসের হাইট হলো 150 ফিট। এটা ওয়ান অফ দ্য টলেস্ট ওয়াটারফল ইন কলম্বিয়া কাউন্টি অ্যান্ড ইস্টার্ন নিউ ইয়র্ক। আর আমরা কিছু ছবিও তুলে নিলাম এই বিউটিফুল সিনারির সাথে।
মধুর নাম দি যখন করো কয়ে মিলাদর আল্লাহ যা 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 Say something. Say something.